আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আপনারা দেখবেন যে কিভাবে ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ার করে। আমাদের সার্ভিস সেন্টারে একটা মাদারবোর্ড আসছে, এটার মডেল হচ্ছে HP 440GO। তো এটা আমাদের কাছে আসছে নো পাওয়ার হিসাবে। আমরা এটা আপনাদের রিপেয়ার করে দেখাবো কিভাবে এই মাদারবোর্ডে রিপেয়ার করতে হয় এবং কোন জায়গায় সমস্যা আছে সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা এটা আপনাদের রিপেয়ার করে দেখাবো যে এটার কি সমস্যা। তো আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করি আপনাদের একটা ধারণা হবে মাদারবোর্ড যারা রিপেয়ার করতে চান এই ভিডিওটা দেখে। ভিউয়ার্স, প্রথমে আমি এটা পাওয়ার দিয়ে দেখতেছি এটার কি কন্ডিশন আছে। এটাতে মাত্র 43 অ্যাম্পিয়ার নিচ্ছে, তো যার কারণে এটা আমরা বুঝতে পারছি এটাতে পাওয়ার মানে অন হচ্ছে না। আর এখানে এই যে চার্জিংয়ের লাইটটা রেড লাইট জ্বলে আছে, তো এই রেড লাইট জ্বলা থাকলে কোনো সময় এটাতে আপনার ডিসপ্লে আসবে না বা পাওয়ার আসবে না। তো আমরা এই বোর্ডটা আমরা মেপে দেখি কোন জায়গায় ভোল্টেজগুলো কি সমস্যা আছে। প্রথমে আমরা মিটারটা ভোল্টেজ স্কেল সিলেক্ট করে নিচ্ছি। তো এবার আমরা একটু ফেজগুলো মাপ দিয়ে দেখি বোর্ডের ভিতরে 19 ভোল্ট ঢুকছে কিনা। বোর্ডে যদি 19 ভোল্ট না ঢুকে তাহলে কিন্তু বোর্ডে আপনার পাওয়ারই আসবে না, মানে পাওয়ার নিবেই না। তো এটা হচ্ছে 5 ভোল্টের ফেজ, এটা হচ্ছে 3 ভোল্টের ফেজ। এই যে বোর্ডে 19 ভোল্ট আছে, মিটারটাতে একটু দেখো, এই যে 19 ভোল্ট আছে। তো 19 ভোল্ট থাকার পরে আমরা সর্বপ্রথম যেটা দেখবো সেটা হচ্ছে 5 ভোল্ট 3 ভোল্টের ফেজ। যে 5 ভোল্ট আছে, এখানে 3 ভোল্টও আছে। তারপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে আপনার ডিডিআর ভোল্টেজ, র্যামের যে ভোল্টেজটা। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি র্যামের ভোল্টেজও ঠিক আছে। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে প্রসেসরের ভোল্টেজগুলো। তো প্রসেসরের এখানে কোনো ভোল্টেজ নেই। র্যামের ভোল্টেজের পরে সর্বপ্রথম হচ্ছে মানে আমরা গ্রাফিক্সের ভোল্টেজটা দেখব। গ্রাফিক্সের ভোল্টেজ সবসময় 1.3 বা 1.0 বা 0.9 এরকম ভোল্টেজ থাকে। তো আমরা দেখছি যে এখানে গ্রাফিক্সের ভোল্টেজও ঠিক আছে। মিটারটাতে একটু দেখা, গ্রাফিক্সের ভোল্টেজ এই যে 1.3 দেখাচ্ছে, গ্রাফিক্সের ভোল্টেজও ঠিক আছে। তো এখানে আমরা ভোল্টেজ প্রসেসরের যে ভোল্টেজগুলো সেই ভোল্টেজগুলো শুধু পাচ্ছি না। তো প্রসেসরের ভোল্টেজগুলো মূলত আমরা যদি সার্জ ভোল্টেজগুলো পার না হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু প্রসেসরের ভোল্টেজ আসবে না। তো আমরা প্রথমে সার্জ ভোল্টেজগুলো একটু মেপে দেখি। এই যে সার্জ ভোল্টেজের এক সাইডে থাকবে 5 ভোল্ট, 5 ভোল্টের সার্জে থাকবে 5 ভোল্ট, অপর সাইডেও 5 ভোল্ট থাকবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 5 ভোল্টের সার্জের মধ্যে ভোল্টেজ 0.8 ট্রান্সফার হচ্ছে। তো এখানেও কিন্তু 5 ভোল্ট থাকার কথা। আমরা 5 ভোল্টের সার্জের গেটে দেখি কত ভোল্টেজ আছে। গেটে কিন্তু একদমই ভোল্টেজ নেই, গেটে মিনিমাম আপনার 12 থেকে 14 ভোল্ট থাকার কথা, এখানে কোনো ভোল্টেজ নেই। এবার 3 ভোল্টেজ এবার 3.3 ভোল্টেজের যে সার্জটা আছে আমরা সেটা মেপে দেখি। হ্যাঁ, এই পাশে ইনপুটে 3.3 ভোল্ট আছে। এবার আউটপুটে দেখি, আউটপুটে কিন্তু 0.5 ভোল্ট। তার মানে সার্জ ভোল্টেজগুলা থেকে ভোল্টেজ মিসিং আছে বা সার্জ ভোল্টেজগুলো পার হচ্ছে না ঠিক মতো। তো আমরা এই সার্জ ভোল্টেজের মোসফেট দুইটা চেঞ্জ করে দেখব প্রথমে যে বোর্ডটা পাওয়ার আসে কিনা। দেন যদি না আসে তাহলে আমরা অন্য কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা সমাধান করব। আগে আমরা এই দুইটা সার্জ, এটা যে সার্জ মোসফেট এটা এবং এটা হচ্ছে 5 ভোল্টের সার্জ, এই দুইটা আমরা সার্জ মোসফেট চেঞ্জ করে দেখব। আমাদের কাছে সেম বোর্ড আছে, তো আমরা সেম বোর্ড থেকে আমরা এই পার্টস দুইটা চেঞ্জ করে দেবো। এই পার্টস এগুলো হচ্ছে মোসফেট, সার্জ ভোল্টেজগুলো সবসময় মোসফেট দিয়েই করা হয় এই বোর্ডগুলোতে। যেগুলো আপডেট বোর্ড আছে ওগুলোতে আইসি দিয়ে করা হয় বর্তমানে। তো এইগুলো হচ্ছে মোসফেট, মোসফেট দুটো আমরা চেঞ্জ করে দেখি প্রথমে।
ভিউয়ার্স, তো আমরা এটা পাওয়ার চেঞ্জ করছি, এখন আমরা এটা পাওয়ার দিয়ে দেখব যে এটা কি কন্ডিশন, এটা ডিসপ্লে আসছে কিনা বা কি অবস্থা। ভিউয়ার্স দেখেন এটা পাওয়ার চলে আসছে, এখন 770 উপরে লোড নিচ্ছে। তো এটা আগে ছিল মাত্র 46 এম্পিয়ার, এখন কিন্তু এটাতে পাওয়ার চলে আসছে। তো আমরা এটা ডিসপ্লেটা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা ডিসপ্লে আসছে কিনা, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এই যে কুলিং ফ্যান ঘুরতেছে। ভিউয়ার্স ডিসপ্লে চলে আসছে, তো আমাদের কাজটা সাকসেস হয়েছে। আপনাদের যাদের ল্যাপটপে সমস্যা আছে, ভালো কোনো সার্ভিস সেন্টার খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনস্ট্যান্ট কাজ করি, কাস্টমারদের সামনে আমরা কাজ করি এবং খুব কম প্রাইসের মধ্যে আমরা ল্যাপটপ সার্ভিস করে দিই কাস্টমারদের। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আপনারা নতুন কোনো ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করলে আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লেগেছে।